আসসালামু আলাইকুম। আজ তৈরি করব চিকেন ঝাল ফ্রাই, যা হোটেল থেকে কিনে আনা ঝাল ফ্রাই থেকে কোনো অংশেই কম হবে না। চলুন তৈরি করে ফেলি। প্রথমে আমি নিয়ে নিলাম ফার্মের মুরগির মাংস 10 টুকরা। এখন দিয়ে দেব স্বাদমতো লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ গরম মশলা গুঁড়ো, 2 চা চামচ সয়া সস, 1 চা চামচ তেঁতুলের সস, 1 চা চামচ চিলি সস, আধা কাপ ময়দা, আধা কাপ কর্নফ্লাওয়ার আর একটা ডিম। এখন ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে আমার মেয়ের জন্য এক টুকরো তুলে নিয়ে তারপর দিয়ে দেব শুকনো মরিচ গুঁড়ো 2 চা চামচ দিয়ে ভালোভাবে মেখে নেব। রেখে দেব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর আমি একটা করে মাংসের টুকরো নিয়ে সুন্দর করে এভাবে মশলা মাংসের গায়ে মাখিয়ে নেব। গরম তেলে সুন্দর করে ভেজে নেব। খুব সাবধানে ভাজতে হবে, কম আঁচে ভাজতে হবে। এই ঝাল ফ্রাইটা দেখতে একটু লালচে হয়, তো লালচে ভাবটা আসার আগ পর্যন্ত আমি ভাজতে থাকবো। দেখুন সুন্দর একটি কালার হয়ে গেছে। এখন আমি তুলে নিব। এভাবে করে আমার সব মাংসগুলো ভেজে নেব। এখন একটি সস তৈরি করব। দিয়ে দিলাম সালাদ মেয়োনাইজ 4 চামচ, সুইট চিলি সস 2 চামচ আর 1.5 চামচ রাঁধুনি কাসুন্দি। এই সসটা অপশনাল, এই সসের প্রয়োজন হবে না। চিলি সস দিয়ে বা সুইট চিলি সস বা যে কোনো সস দিয়েই খাওয়া যাবে, টমেটো সস যে কোনো সস দিয়েই খাওয়া যাবে, এটা অপশনাল। হয়ে গেল আমার চিকেন ঝাল ফ্রাই। দারুণ মজার এই ঝাল ফ্রাই ঘরে অবশ্যই ট্রাই করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ আর নয়, আল্লাহ হাফিজ।